দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চিকেনের একটা নতুন রেসিপি করে দেখাবো। সেটাই এখন বানাবো। চলুন, কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু বেশ অনেকটাই লাগবে, কারণ আমি চিকেনটা ভাজা করব। তো প্রথমেই আমি আলুটা দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুটা দিয়ে বেশ ভালো করে আলুটা নাড়াচাড়া করে লাল লাল করে কিন্তু আলুটা ভেজে নেব। তো সুন্দর করে দেখুন আলুটা ভাজছি। আর অন্যরকম চিকেন বলতে কিন্তু আমি এটার আজকে পুরোটা রসুন দিয়ে করব। তো সেটা আপনারা পুরোটা দেখলে বুঝতেই পারবেন কিভাবে করছি। তো দেখুন আলুটা কিন্তু সুন্দর করে আমি আগে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দেখুন আলুটা উল্টাতে চাইছি, কিছুতেই উল্টাচ্ছে না। তাও এর মাঝে যা হোক করে আলুটা ভালো করে ভাজা করে নিয়ে আলুগুলো কিন্তু তুলে নেব। নিয়ে এর মধ্যে কিন্তু বেশ খানিকটা আমি রসুন ফোড়ন দিয়ে নেব। নিয়ে রসুনটা কিন্তু একটু আমি ভেজে নেব। যখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি চিকেনগুলো দেব। এই যে রসুনটা দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু যখন বেশ লাল হয়ে এলো আমি কিন্তু চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আমি এখানে 1 কিলোর মতো চিকেন নিয়েছি। আমি সেই আন্দাজে সব কিছু দিয়েছি। তো আপনারা যেরকম চিকেন নেবে সেই আন্দাজেই দেবেন। তো আমি তেলটা একটু বেশিই দিয়েছি, আপনাদের আগেই বললাম, যেহেতু আমি চিকেনটা এখানে পুরোটাই এই রসুনের সাথে ফ্রাই করব। তো বেশ সুন্দর করে দেখুন ফ্রাই করে নেব। যতক্ষণ এর কালারটা বদল হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ফ্রাই করতে থাকবো সুন্দর করে। আর আগেই বলি আপনাদেরকে, এর মধ্যে কিন্তু আমি না দিয়েছি নুন, না দিয়েছি হলুদ। শুধু রসুন ফোড়ন দিয়ে কিন্তু আমি চিকেনটা নাড়াচাড়া করছি, কারণ আমি পরে নুন দেবো মশলার সাথে। তো এখানে নুন দেওয়ার আশা করি কোনো দরকার হবে না। জল যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু চিকেনটা এইভাবে ফ্রাই করতে পারবেন না, কারণ জল বেরিয়ে যাবে। আর এই সময় গ্যাসের আঁচটাও কিন্তু একদম জোরে রেখেই আপনারা চিকেনটা সুন্দর করে ফ্রাই করবেন। দেখুন বেশ নাড়াচাড়া করতে করতে কিন্তু কালারটা অনেক চেঞ্জ হচ্ছে। এইবারে দেখুন পুরো কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখলেন। এই সুন্দর করে ভাজা করার পর চিকেনগুলো কিন্তু আমি একটা একটা করে তুলে নেব। আঁচটা এখন একদম কমিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। দেখলেন জলও বেরালো না। এবার যদি এখানে আমি নুনটা ইউজ করে নিতাম জল বেরিয়ে যেত। এবার এখানে আমি চিকেন তুলে নেওয়ার পর আন্দাজ মতো জিনিস দিয়ে দিচ্ছি, যেমন তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এগুলো দিয়ে আবার এটা কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দেব। এই যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর করে যখন নাড়াচাড়া করে রঙটা হয়ে গেল তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি খুব বেশি লাগবে না, আপনাদের আন্দাজ মতো ওইভাবেই চিকেনটা যেরকম নেবেন ওইভাবেই দেবেন। দিয়ে পেঁয়াজটাও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে সুন্দর করে, এটারও যখন আস্তে আস্তে রঙটা চেঞ্জ হবে তখন কিন্তু আমি এর মধ্যে টমেটো কুচিটা দেবো। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নিয়ে কিন্তু এর কালারটা যতক্ষণ না বদলাচ্ছে আমি নাড়তে থাকবো। সুন্দর করে দেখুন নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একে অপরের থেকে ছাড়িয়ে যখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হলো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আবার এটা কিছুক্ষণ নাড়াবো। টমেটো কুচিটা দেওয়ার পরেই বুঝতে পারবেন এর রঙটা কিন্তু কত সুন্দর এসে যাবে, একটা সুন্দর কালার এসে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, কারণ টমেটোর নিজেরও তো একটা কালার রয়েছে, তো সেটাতেই এত সুন্দরভাবে একটা কালার আসবে। তো এটাও বেশ নাড়াচাড়া করে দেখুন এটা সুন্দর যখন একটা কালার এসে গেল, এর মধ্যে কিন্তু আমি 1.5 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার এটাও ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে কিন্তু এর মধ্যে আমি ডেলি প্রয়োজনীয় যে মশলা হয় সেই মশলাই কিন্তু আমি ইউজ করব। আলাদা করে কিন্তু কোনো মশলা না, শুধু এর মধ্যে এক্সট্রা রসুনটাই যে আমি ইউজ করে চিকেনটা ফ্রাই করেছি। এবার এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো, নুনটা পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটা অনেকক্ষণ ধরে আবার আমি এটা নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব আবার। নিয়ে ভালোভাবে এটা মশলাটা একে অপরের সাথে মিশতে দেব। দিয়ে ভালোভাবে যখন নাড়াচাড়া করে এটা মিশে যাবে তখন আমি এর মধ্যে আবার ধনে আর জিরেটা অ্যাড করব। এই যে ধনে আর জিরেটা অ্যাড করে দিলাম দেখুন। দিয়ে কিন্তু মশলাটা আবার একটু আমি নাড়াচাড়া করব। বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বুঝতেই পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হচ্ছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি যখন মশলাটা সুন্দর করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেল আমি এর মধ্যে এবার পরিমাণ মতো দইটা দিয়ে দেবো। দইটা যখন দেবেন কিন্তু আঁচটা একদম কমিয়ে দেবেন, না হলে কিন্তু দইটা ফেটে গেলে চিকেনের যে সুন্দর যে ফ্লেভারটা সেটাই কিন্তু আসবে না। তো দইটা দিয়ে একদম আঁচটা কমিয়ে দিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে নাড়াতে থাকবো। না নাড়াতে থাকলেই কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স রয়েছে। তো সুন্দর করে এটাকে আমি নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়াতে নাড়াতে যখন এরও কালারটা
আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসবে, তখনই কিন্তু আমি এর মধ্যে চিকেনগুলো অ্যাড করব। বেশ সুন্দর করে দেখুন তেলটা কিন্তু ছাড়ছে, চারিদিকে তেলটা কিন্তু লেগেও যাচ্ছে। সুন্দর করে দেখুন কালারটা এসছে না? যেমন বললাম আপনাদেরকে, সুন্দর করে নাড়াচাড়া করে যখন মিশে গেল, আমি এর মধ্যে চিকেনটা এবার অ্যাড করে দেবো। দিয়ে চিকেনটা এর সাথে বেশ সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে যতক্ষণ না এটার কালার বদলাচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটা সুন্দর করে মেশাতে থাকবো। বেশ সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব, কারণ যেটা যত কষাবেন আর যত এটা সুন্দর করে মেশাতে থাকবেন, এর কিন্তু ফ্লেভারটা আরও সুন্দরভাবে বেরোবে। আর এমনিতেও এটা রসুন দেওয়া চিকেন, এটা তো এমনিই আলাদা রকমের খেতে হবেই। আর তার মধ্যে যদি এরকম একটুখানি বেশ কিছুক্ষণ কষিয়ে বানান, তো এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে আমি আস্তে আস্তে নাড়িয়ে চিকেনটা কিন্তু বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। নিয়ে কিন্তু এবার ঢাকা দিয়ে আমি আরও মিনিট 5 কিন্তু এটাকে হতে দেব। আমি এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে কিন্তু এটা আরেক কিছুক্ষণ হতে দেব। তার আগে আমি বলে নিই, আলুটা অ্যাড করে দিলাম, দিয়ে আবার কিন্তু এটা একটু নাড়িয়ে নিচ্ছি। কারণ আলুটা অ্যাড করার পর মশলাটার সাথে না মিশিয়ে নিলে তাহলে আলুটার মধ্যেও কিন্তু এত সুন্দর ফ্লেভারটা আসতে হবে, তো বলুন শুধু চিকেনটাই ভালো লাগলে হবে? তো এর সাথে আলুটাও দিয়ে বেশ কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে যখন এটা সুন্দর করে মেশানো হয়ে যাবে, তখন আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেবো, মানে কষাবো আর কি। এটা পুরো কষানোর ওপরেই হবে। এবার দেখুন ঢাকাটা যখন খুলে দেখব, এর থেকে নুনটা দেওয়ার ফলে কি হয়েছে, এর যা জলটা পুরো বেরিয়ে গেছে। এই জলটার মধ্যেই কিন্তু পুরো চিকেনটা রেডি হবে। এর মধ্যে আলাদা করে আপনাদের জল অ্যাড করতেই হবে না। এবার এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে নেব, দিয়ে আবার কিন্তু এটাকে একটু সুন্দর করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আবার এটাকে আমি ঢাকা খুলে আবার কিন্তু এটা নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এখানেই কিন্তু আমার এটা পুরো রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে শুধু আমি এর মধ্যে গরম মশলাটা অ্যাড করব। অ্যাড করে আমি এটা 5 মিনিট রেস্টে রেখে তারপর সার্ভ করব। তো আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। থ্যাংক ইউ।